জীবনটা তো একটা বহতা নদীর মতো, বয়ে চলে নদীর স্রোতের মতো, দূর থেকে আরো দূরে, বহু দূরে দিগন্তে নিঃসীম আধারে হারিয়ে যায়। স্রোতস্বিনী নদী যেমন পাখে পানির থই থই আওয়াজ করে, দূর দিগন্তে পাহাড়ের দিকে ধাবিত হয় আমাদের জীবন, তেমনি করে বয়ে চলে স্রোতস্বিনী নদীর মতো। আমি কেন এভাবে সব সময় চিন্তা করি আমার জীবনের সমস্ত যন্ত্রণা বেদনা? আমি কেন ছুটে চলি পাহাড়ে দিগন্তে, গাছ পশু পাখি প্রকৃতি প্রেমে আমি হারিয়ে যাই কেন, আমি নিজেও জানি না। মানুষকে আমি ভালোবাসতে চাই, প্রকৃতিকে আমি ভালোবাসতে চাই, তাই আমি ছুটে চলি, ছুটে চলি অজানার উদ্দেশ্যে, আমি নিজেও জানি না। আমার ভালোবাসা, আমার যন্ত্রণা, আমার দুঃখ এই প্রকৃতিকেই ঘিরে। আমি তোমাদের ভালোবাসা চাই না, আমি তোমাদের ভালোবাসা চাই না, আমি প্রকৃতির মাঝে ছুটে যাব বারংবার, প্রকৃতি আমাকে আলিঙ্গন করবে।